গত বছর বা বছরগুলোই প্রেমে ছ্যাঁকা খেয়ে এই নতুন বছরে আর কারোর প্রেমে না পড়ার রেজলিউশন নিয়ে ফেলেছেন? ভুল করেছেন। এর আগে বার তিনেক প্রেমে পড়ে সম্পর্কে জড়িয়ে বিচ্ছিরিভাবে হৃদয় ভাঙার পরেও যদি সদ্য পাশের বাড়িতে বা পাশের পাড়ায় আসা কোনো ছেলে বা মেয়েকে আপনার হঠাৎ করে ভালো লেগে গিয়ে থাকে, তাহলে অতীতের ক্ষতকে প্যাভিলিয়নে পাঠিয়ে নির্দ্বিধায় সেই ভালো লাগাগুলোর আবেশটাকে উপভোগ করুন। পরীক্ষার সিলেবাসে কিছু ফাঁকের বিনিময়ে আপনার মনটা যদি প্রতিদিন তার কথা ভাবতে চায়, তাহলে মনটাকে একটু আশকারা দিন। কোনো পড়ন্ত বিকেলে পাড়ার গলি কিংবা ছাদ থেকে হঠাৎ যদি আপনার উদ্দেশ্যে তার হাত নাড়া বা কেমন আছেন ডানা মেলে উড়ে আসে, তবে আপনিও ফের একগাল বোকা বোকা হাসি ফেরত দিন। নতুন প্রেমের মরশুমি আবেগে ডানা মেলে ভেসে পড়ুন ঘুড়ি হয়ে। নিঝুম রাতের একলা বিছানায় আপনার টাটকা অনুভূতিগুলোর স্বার্থে হেডফোনে বরাদ্দ রাখতে পারেন গুটি কয়েক নির্বাচিত প্রেমের গান। বালিশের পাশে থাকতে চাইলে থাক না মলার ছেঁড়া শ্রীজাত কিংবা বুদ্ধদেব গুহ। আগে হয়তো ভুল মানুষজনের ওপর সময় বিনিয়োগ করে জীবনে লোকসান করেছেন বারংবার, কিন্তু তবুও আপনাকে ঝুঁকি নিয়ে আবার এগোতে হবে। কে বলতে পারে এবারের মানুষটি হয়তো আপনার জীবনের সঠিক মানুষ? তাই আগের আঘাতগুলো সামলে আপনার মনটা যদি নতুন আবার কারুর প্রেমে পড়তে চায়, তাহলে তার বিরুদ্ধাচরণ করে কোনো রেজলিউশন নেবেন না। কারণ মনের ওপর কখনো কারোর হুকুম খাটেনি, খাটে না, আর খাটবেও না। মনে রাখবেন, ভালোবাসতে জানি বা ভালোবাসতে পারি বলেই আমরা মানুষ। তাই প্রেম ভালোবাসার রাস্তায় যতবার হোঁচট খাই না কেন, উঠে দাঁড়িয়ে নিজেকে নিঃস্ব করে আবার ভালোবাসতে হবে। বেলা শেষের উজান স্রোতে কোনো এক তুমির হাতটা ধরে ভাসতে হবে বাকিটা জীবন একসাথে। রোজ রোজ হাসতে হবে। হ্যাঁ, আমাদের আবার ভালোবাসতে হবে, আমাদের আবার ভালোবাসতে হবে।